আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো যারা নতুন পাখি পালন করছেন অনেকেই জানেন না যে পাখি ম্যাটিংয়ের কতদিন পর ডিম পাড়ে, ডিম ফুটে কতদিন পর বাচ্চা হয়। তো আশা করছি আমার আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন এই সম্পর্কে। তো প্রথমে ম্যাটিংয়ের ব্যাপারটা বুঝিয়ে বলি। আসলে ম্যাটিং করলেই যে পাখি ডিম দেয় ব্যাপারটা ঠিক এইরকম না। কারণ হচ্ছে ম্যাটিংয়ের মধ্যে অবশ্যই সাকসেসফুল ম্যাটিং হতে হবে, না হলে দেখা যাবে পাখিকে আপনি ম্যাটিং করতে দেখবেন কিন্তু দেখা যাবে 1-1.5 মাস হয়ে যাবে বা আরও অনেক দিন হয়ে যাবে কিন্তু দেখা যাবে পাখি ডিম দিবে না। তো সেই ক্ষেত্রে পাখি অবশ্যই সাকসেসফুল ম্যাটিং হতে হবে ডিমের ক্ষেত্রে। তো পাখির যদি সাকসেসফুল ম্যাটিং হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় পাখি 7 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু ডিম পাড়ে। কিন্তু তার মধ্যে এখানে দেখা যায় পাখির যদি স্বাস্থ্যে কোনো সমস্যা থাকে, পাখির যদি কোনো দিক থেকে কোনো ঘাটতি থাকে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন বা মিনারেল কোনো যদি ঘাটতি থাকে পাখির শরীরে, বা পাখিটি যদি দুর্বল পাখি দিয়ে যদি আপনি ব্রিড করিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় পাখির যদি সাকসেসফুল ম্যাটিং হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখা যায় ডিম দিতে কিছুদিন সময় লাগতেও পারে, মানে হচ্ছে 7 থেকে 10 দিনের বেশি সময় লাগতেও পারে। এরপর হচ্ছে ডিম ফোটার ব্যাপার। তো পাখি ডিম দেওয়ার পর 18 থেকে 22 দিনের মধ্যেই পাখির ডিম ফুটে যায়। তো অনেক সময় দেখা যায় শীতকালের সময়ে কিন্তু একটু বেশি সময় নিতে পারে, কারণ শীতে দেখা যায় তাপমাত্রাটা কম থাকে, তো পাখি ডিমে তা দিতে কষ্ট হয়। তো সেক্ষেত্রে দেখা যায় ডিমগুলো ভালো করে তা পায় না, তো যার কারণে হচ্ছে শীতকালে ডিম ফুটে বাচ্চা বের হতে একটু সময় নেয়। তো গরমকালে দেখা যায় একটু তাড়াতাড়ি ফুটে। তো সাধারণত 18 থেকে 22 দিনের মধ্যেই কিন্তু ডিম ফুটে যায়। তো এর মধ্যে কিছুদিন সময় বেশি দিন লাগতেও পারে বা এর 1-2 দিন আগেও হতে পারে এরকম, কিন্তু নর্মালি হচ্ছে 18 থেকে 22 দিনের মধ্যেই ডিম ফুটে বাচ্চা বের হবে। এরপর হচ্ছে পাখি কিন্তু প্রতিদিন ডিম দেয় না। অনেক সময় দেখা যায় পাখি আজকে একটা দিল, তারপর পরদিন আর দিবে না, তারপর একদিন দেয়, অর্থাৎ পাখি একদিন পর পর ডিম দেয়। আবার অনেক ক্ষেত্রে এটা খুবই কম দেখা যায়, তারপর অনেক সময় দেখা যায় পাখি প্রতিদিন ডিম দেয়। তো পাখি যদি একদিন পর পর ডিম পাড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু পাখির ডিমগুলো একদিন পর পরই ফুটবে। পাখি যখন ডিম ফুটে বাচ্চা হবে সেটা কিন্তু একদিন পর পর ফুটবে। কিন্তু অনেক সময় দেখা যায় আবার কিন্তু পাখির 2 দিনও গ্যাপ নিয়ে ফেলে বা 3 দিনও গ্যাপ নিয়ে ফেলে। এগুলো যদি পাখির শরীরে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থেকে যায়, আপনি যদি ব্রিডিং কোর্সটা ভালোভাবে পাখিকে না করিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। দেখা যায় পাখি ডিম দেয়, একদিন দিয়েছে, সাধারণত কিন্তু একদিন পর পর পাখি ডিম দেয়। তো পাখির শরীরে আসলে সমস্যা থাকলে তাহলে দেখা যায় কিন্তু পাখি অনেক সময় একটা ডিম দিয়েছে, তারপর 2-3 দিন গেপ যায়, তারপর আর একটা ডিম দেয়। তো এভাবে করে পাখি যখন ডিম দিবে প্রথমে যে ডিমটা দিবে সেটাই আগে ফুটবে, এরপর যে ডিমটা যে কয়দিন পরে দিয়েছে ঠিক সেই কয়দিন পরেই কিন্তু প্রথম ডিমটা ফুটার পর দ্বিতীয় ডিমটা ফুটবে। তো এইভাবেই করে কিন্তু হচ্ছে পাখির ডিমগুলো ফুটবে। তো পাখির থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য পাখিকে অবশ্যই কিন্তু যখন ব্রিডে দিবেন তখন পাখিকে ব্রিডিং কোর্সটা করিয়ে নেয়ার চেষ্টা করবেন। তো মেডিসিন দিয়ে যদি করাতে না পারেন ন্যাচারালভাবে করানো ভালো, প্রাকৃতিকভাবে পাখির ব্রিডিং কোর্সগুলো করানো সবচেয়ে ভালো। তো প্রাকৃতিকভাবে হচ্ছে পাখিকে স্বাস্থ্যসম্মত খাবার দেয়া, পাখিকে রেগুলার শাক সবজি, এক ফ্রুট, সফট ফ্রুট এগুলাই আসলে পাখিকে সবসময় যদি দেয়া হয়, তারপর বিভিন্ন ধরনের ওষুধি পাতা যেমন হচ্ছে তুলসী পাতা, নিম পাতা, এই ধরনের জিনিসগুলো যদি পাখিকে দেয়া হয় তাহলে দেখা যায় মেডিসিনের আর দরকার পড়ে না ব্রিডিং কোর্সে। দেখা যায় পাখির শরীরে যে ঘাটতিগুলো থাকে সেগুলো কিন্তু এই খাবারগুলোর মাধ্যমেই আসলে পূরণ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি পাখির পরিচর্যা করার যথেষ্ট সময় যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনি মেডিসিন দিয়ে ব্রিডিং কোর্সগুলো করাতে পারেন। তো পাখিকে কিভাবে ব্রিডিং কোর্স করাতে হয়, ব্রিডে দেওয়ার সময় কী করণীয় বা ব্রিডিং চলাকালীন কোন ধরনের খাবার দাবার বা মেডিসিন দিতে হয় সেই রিলেটেড ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা পূর্ব ভিডিওগুলো দেখলেই জানতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন কিংবা আমার ভিডিওগুলো প্রথমবার দেখছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আশা করব সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর কোনো মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্টস করবেন। তো ধন্যবাদ সবাইকে।